এস মজুমদার কায়োপ্র্যাকটিক কুমিল্লা বাংলাদেশ। কি নাম? শুভ অধিকারী। শুভ অধিকারী। তার বাসা কোথায় তোমার? ইস্কাটন। ঢাকা ইস্কাটন। ইস্কাটন গার্ডেন বলে না? ইস্কাটন গার্ডেনে ওনার বাসা। তাই ওর মূলত কি সমস্যা নিয়ে তুমি আসো? আমার হচ্ছে কোমরের হিপ জয়েন্টের এখানে হচ্ছে ধরে যায়, শুয়ে থাকার উঠতে কষ্ট হয়, আবার রাত্রে শুয়ে রইলে ভালো, বসে পড়লে আবার উঠতে কষ্ট হয়, আবার অনেকক্ষণ দাঁড়ায় থাকলে এটা ধরে যায়, মানে জাম হয়ে যায়। এখানে ব্লাড সার্কুলেশন সিস্টেমটা আপগ্রেড নাই। তো এটা আমরা এমআরআই সিটি স্ক্যান ছাড়া কীভাবে বুঝি, সেই বোঝাটা আমরা একটু বলতেছি। হ্যাঁ, আমরা যখন কোনো রকম এমআরআই সিটি স্ক্যান ছাড়াই আমরা বলতে পারি, বুঝতে পারি এভাবে। আমরা রোগীকে ফিজিক্যাল টেস্ট করি, টেস্ট করার পরে পাটা এই পর্যন্ত স্বাভাবিক উঠছে, এরপরে আর স্বাভাবিক উঠে না, এরপরে গেলে বাঁকা যায়, যাও তো এরপরে গেলে এখানে টান করে, রোগে টান, প্রচন্ড টান। আচ্ছা, অপর দিকে পাড়া এদিকে ঘুরে না, এদিকে একদম মুভ করে না। আচ্ছা, ঠিক এটাও যখন সোজা করে উঠাইতে গেলে এই পর্যন্ত থেমে গেছে, এরপরে আর ওঠে না। এবং এখানে টান তো আছে, এখনই টান, আবার এদিকে ঘুরে না, ওর এই পায়ের এইটা এদিকে চলে যাচ্ছে, এদিকে চলে যাচ্ছে। কেন? এখানে কাজ করতেছে না, ঠিকভাবে ব্লাড পাইতেছে না, কাজ করতেছে না। আমরা এইভাবে বুঝি। তা আমরা তাকে চিকিৎসার জন্য নিয়েছি। আজকে প্রথম তার বন্ধুদের সাথে সে আসছে, তাই এবং তার বন্ধুরা আমার রোগী, বন্ধুদের বাবা দাদা সদ্য গোষ্ঠী আমার রোগী। তো সবাই এখানে আসছে, আর সেও আসছে। আসার পরে আমরা তার চিকিৎসা শুরু করবো একটু পরে। এই কাজটা পৃথিবীর অনেকেই পারে, কিন্তু এইটা পারে না 25 জন ডাক্তার। নরম এখানে ব্যথা আছে, এখানে একটু আছে। হ্যাঁ, তার প্রথম সেশন চিকিৎসা শেষ করি। সে প্রথমত আসন পেতে বসতে পারতো না, কষ্ট হইতো, মনে হয় যে হাঁপা ছিঁড়া দিতেছে, পা বই পেট টান করতেছে। নিচে একটু বসাতো, তুমি আসন পেতে বসো। এখন কোথাও তোমার পায়ে বা পেশিতে, মেরুদণ্ডে অথবা পেটে কোথাও টান আছে? না, কোথাও টান। উঠো, এটা উঠাও তো দেখি, উঠাও। তোমার এই হাতে যে কতক্ষণ করে শক্তিটা ছেড়ে দিত, সেটা কি এখনো আছে? হ্যাঁ, দাও, ওইটা দাও, না করে বাম হাতে উঠাও। উঠেই সোজা, কোমর সোজা। যদি কোনোদিন ভারী জিনিস উঠে বা কোমর সোজা করে বাড়াচ্ছে। নামো, পায়ের পাতার উপর হাঁটো, এভাবে হাঁটো, সামনে হাঁটো, গোড়ার উপর হাঁটো, নিচে গোড়ার সুতরাং তার একটা ফুড ড্রপ হয়েছে এখন থেকে কতদিন আগে? 4 বছর আগে। তো ওর হয়েছে ফুড ড্রপ। তার এখানে সমস্যার কারণে তার পা কাজ করে না, পাড়া এইভাবে হয়ে যায়, তো এইভাবে বাঁকা হয়ে যায় হাঁটতে গেলে। তো এই ফুড ড্রপ হওয়ার কারণে তারা ওখানে গেছে, প্লাস্টার করে দিয়েছে। কোথায়? পঙ্গু হাসপাতাল। পঙ্গু হাসপাতাল দিচ্ছে, প্লাস্টার করে দেওয়ার পরেও যা মোটামুটি হয়েছে সে টাইনা টুনা চলে, মানে নিজের টাইনা ঠিক করা লাগে। তা এখন দেখ হাঁটছ,
একবারও কাজ দিছে না না পা কাজ করে কাজ করে তাই না টুইনা চলার আগে নাই তো সুতরাং ফুড ড্রপ হওয়া মানেই ফ্রিয়ারাইডি ফুড ড্রপ হওয়া মানে হিপ জয়েন্ট খারাপ হিপ জয়েন্ট খারাপ না হলে তার ফ্রিয়ারাইডি হইতো না তাই L4-5S1 খারাপ হইতো না সেটা খারাপ হয়েছে তার হওয়ার কারণে ফুড ড্রপ হয়ে গেছে যাই হোক সেটা রিকভারি করা সম্ভব রিকভারি হয়ে গেছে রিকভারি তুমি যে ঢাকা থেকে আইসা কুমিল্লা চিকিৎসা নিলা আসছো দেখতে দেখতে এসে চিকিৎসা নিলা দেখতে আসছি না আসলে চিকিৎসা নিতে আসছি চিকিৎসা নিতে আসলো দেখতে এসে যে চিকিৎসা নিলে এখন তোমার কাছে কিরকম মনে হয় আমি অনেক রিল্যাক্সেশন ফিল করতেছি আমার অনেক ছেড়ে দিছে হাতটা তো এই চিকিৎসাটা যে যারা সুস্থ আছে তাদের জন্য দরকার কিনা খুবই দরকার আগে থেকেই দরকার অসুস্থ হওয়ার আগেই দরকার অ্যাডজাস্টমেন্টের বিকল্প চিকিৎসা জয়েন্টের জন্য কোনো এখনো আবিষ্কার হয়নি এখনো না ইনজেকশন অপারেশন কোনো সমাধান নয় সমাধান হচ্ছে এইটাকে ঠিক রেখা ঠিক করা তো আমরা ঠিক করতে পারছি তোমার এই সাইডটা তো ঠিক করতে পারছি মোটামুটি খুশি তো হ্যাঁ খুবই খুশি আচ্ছা খুশি